হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি লেয়ার মুরগি রান্না করব। কিভাবে রান্না করেছি এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে ফুলটা দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্টস করে দেবেন। আর চ্যানেলটি যদি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বা ফলো করে দেবেন। লেয়ার মুরগিটা ভালো করে রান্না করলে অনেক মজার হয় খেতে। আমি কিভাবে রান্না করি ওটাই আপনাদের সাথে জাস্ট শেয়ার করব। তো আমি এদিক দিয়ে মুরগিটা কেটে নিয়েছি আর কেটে ধুয়ে নিয়েছি। আর এই মুরগিতে অনেক তেল থাকে। আর এই দিক দিয়ে আমি কয়েকটা আলু দেব, তাই আলু কেটে নিয়েছি। আর পেঁয়াজ আর একটু রসুন কুচি দেব, এই জন্য রসুন কুচি করে রেখেছি। এই মাংসটা অনেক সময় লাগে রান্না করার জন্য, তাই একটু ভালো করে রান্না করলে মজার হয় খেতে। আমি এদিক দিয়ে গ্যাসের মধ্যে কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখন এটার মধ্যে মাংসটা রান্না করার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেব। প্রথমে আমি আলুটা ভেজে রেখে দেব, কারণ যেহেতু এই মাংসটা রান্না করতে অনেক সময় লাগে, তাই আলুটা প্রথমে দিলে আলুটা গলে যাবে। আর এই জন্য আমি পরে দেবো আলুটা, তাই ভেজে নিচ্ছি। আমার আলুটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সেটা বসানোর জন্য তেলের মধ্যে জিরা সম্বারে দিয়ে দিতেছি, আর গরম মশলা আর কয়েকটা লং দিয়ে দিতেছি সম্বারে, আর তেজপাতা দিয়ে দিব। এর মধ্যে আমি ওই রসুন কুচিগুলো দিয়ে দিব। এই সবগুলো আমি প্রথমে ভেজে নেব। রসুনটা বাদামি হয়ে গেলে আমি এটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিতেছি। পেঁয়াজটাও ভালো করে ভেজে নেব। আমি এখানে বাটা মশলা দিয়ে দিব, আদা বাটা, জিরা বাটা আর রসুন পেঁয়াজ বাটা। আমার পেঁয়াজগুলো হাফ ভাজা হয়ে গেছে, দেখেন। এখন আমি এটার মধ্যে মশলা অ্যাড করব। এখানে আমি আদা বাটা দিয়ে দিছি, আর এখানে জিরা বাটা দিয়ে দিতেছি, আর রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিব। এখন আমি এগুলো ভালো করে ভেজে নেব, কাঁচা গন্ধটা যেন দূর হয়ে যায়। এই জন্য এটা আমি প্রথমে একটু ভেজে নেব। এই পর্যায়ে আমার গ্যাসের আঁচটা মিডিয়ামে আছে, হাই হিটে ভাজলে মশলাটা পুড়ে যাবে। আর এখন আমি হলুদ মরিচের গুঁড়াটা ইউজ করব, আর আমি এখানে একটু সামান্য পরিমাণে জল দিয়ে দেব। আর এখন আমি এখানে মাংসের যে মিক্সের যে মশলাটা আছে ওইটা অল্প একটু দিয়ে দিছি। এখানে আমি আদা বেটে রেখেছিলাম, যে ওটার যে জলটা ছিল ওটা ফ্রিজে ছিল, ওইটার মধ্যে ওইটা ইউজ করছি। ওই জলটা বরফ হয়ে রয়েছে। আর এখানে আমি লবণ দিয়ে দিছি, আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি অল্প পরিমাণের। আর এখানে আমি মাংস মশলা ইউজ করছি দেখে আমি বেশি মশলা ইউজ করছি না, অল্প অল্প করে দিতেছি। আর এখানে আমি একটু টমেটো সস দিয়ে দিছি সামান্য পরিমাণের, তাহলে টেস্টটা ভালো আসে। আর আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখেন উপর দিয়ে তেল বেরিয়ে আসছে। এখন আমি এটার মধ্যে মাংসটা দিয়ে দিব, আর মাংসটা দিয়ে আমি ভালো করে এটা কষিয়ে নেব। আর সময় নিয়ে কষাতে হবে, কারণ না হলে মাংসটা কিন্তু অনেক শক্ত থাকে, অনেক সময় লাগে। এই মাংসটা আমি ঢেকে ঢেকে হাফ মিডিয়ামের থেকেও কম হিটে আমি জাল দেবো। আর দেখেন কতটুক জল বের হয়েছে। আমি কিন্তু এখানে কোনো প্রকার জল ইউজ করি নাই। আমি ঢাকা দিয়ে দিয়ে এটা রান্না করব। এখন এটা প্রায়, আর এখানে দেখেন যে ডিম আসছিল লেয়ার মুরগির থেকে বের হয়েছিল, ওই মুরগির ডিমটা আমি দিয়ে দিছি। আর ঢাকা দিয়ে আমি এটা সিদ্ধ করে নিতেছি। বারবার এটা ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। আমি বেশি ভিডিওটা দেখালে অনেক বড় হয়ে যাবে, তাই অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, আমি তাই স্কিপ করে করে দেখাচ্ছি। এই মাংসটা রান্না করতে আমার অনেক সময় লাগছে, প্রায় 1.5 থেকে প্রায় 2 ঘন্টার মতো সময় লাগছে। দেখেন মাংসটা কিন্তু জলটা আমি
অনেক অল্প আছে সিদ্ধ করতেছি, কারণ যেন মাংসটা সিদ্ধ হয়ে যায়, ওই হাফের থেকে বেশি সিদ্ধ হয়ে যায় যেন। আর দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে, প্রায় 1 ঘন্টার কাছাকাছি আমি এই মাংসটা কষিয়েছি মিডিয়াম আঁচ দিয়ে। আর এখন আমি এটার মধ্যে ঝোল দিয়ে দিব। আর এই মাংসটা কিন্তু অতিরিক্ত ঝোল থাকলে ভালো লাগে না, আর ওইভাবে আপনারা যেভাবে খেতে চান ওইভাবে দিবেন। আমার এটা অনেকক্ষণ আরও সিদ্ধ করতে হবে দেখা আমি একটু বেশি ঝোল দিছি। এখনও মিডিয়ামের থেকেও লো থেকে একটু বেশি আঁচে আমি এটা রান্না করব। আর এখন আমি আলুগুলো দিয়ে দিব এটার মধ্যে। মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দিব। আর এখন আমি আবারও সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। দেখেন আমার ঝোলটা অনেকটা শুকিয়ে আসছে। এভাবে আরও কিছুক্ষণ আমি এটা জাল দিয়ে নেব, আর একটু আমি ঝোলটা শুকিয়ে নেব। এই মাংসটা রান্না করতে যতটুকু সময় লাগে এর থেকে বেশি মজার লাগে খাওয়ার সময়। যার বেশি কষ্ট, যে খাবারের বেশি কষ্ট ওই খাবারটা খেতেও তেমনই মজার হয়। আর এদিক দিয়ে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিছি। আর এটা গরম মশলা গুঁড়োটা দিয়ে আমি এটা নামিয়ে নেব। এভাবে একবার বাসায় ট্রাই করে দেখবেন, মাংসটা অনেক মজার হয় খেতে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক ও কমেন্টস করে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। থ্যাংকস ফর ওয়াচিং।